হিরোইন কোথায় গেল? মা, মা তুমি এক্সাইটেড? হ্যাঁ অবশ্যই। এবারের যে প্রোগ্রামটা কোনো একটা দ্বীপে থাকবো টেন্ট করে, মা আর আমি। সোনার ক্ষেত, 3টে আমি পেড়েছি। হাতটা ধরে আছিস তুই? ফার্স্ট টাইম মাকে নিয়ে ফুল ক্যাম্পিং করার উদ্দেশ্যে রওনা দিচ্ছি কাল সকালবেলা। টেন্ট নিয়েছি, ম্যাট্রেস নিয়েছি, আর এই স্যাকটার মধ্যে পুরো রান্নার সরঞ্জাম, স্টোভ থেকে শুরু করে সব কিছু। আর আমার ক্যামেরার ব্যাগ, এটা ক্যামেরার জিনিসপত্র। একটা জায়গায়, নতুন জায়গায় যাচ্ছি, নতুন অ্যাডভেঞ্চার নিতে যাচ্ছি। তুমি তোমার এক্সাইটমেন্টটা বলো। এইভাবে যাচ্ছি তো, এটা দারুণ লাগছে, দারুণ দারুণ। আমার মা আমার সাথে বাইকে করে গত বছর এইরকম টাইমেই আমরা দার্জিলিং, চটকপুর, লামহাটা মোটরসাইকেলে পুরো চষেছি। আর এই বছর মাকে নিয়ে খুব বেশি দূর যাচ্ছি না, সুন্দরবন। এটা খুব এক্সাইটেড আমি, হ্যাঁ সত্যি খুব এক্সাইটেড। ওখানে আমার একজন চেনাশোনা ভাই আছে, সেই ভাই আমাকে সেই জায়গাগুলোকে একটু দেখিয়ে দিচ্ছে। দেখা যাক আমি কতটা সাকসেস করতে পারি মাকে নিয়ে এই অ্যাডভেঞ্চারটা। আপনারা কিন্তু সাথে থাকবেন, আনবাউন্ড বার্ডস, আমরা দুজন আনবাউন্ড বার্ডসের সাথে থাকবেন। মেলায়নে করে যাবে, আরও এক্সাইটমেন্ট। ঠিক আছে, ডিনারটা সেরে নিই, পরে কথা বলছি। কাল সকালে দেখা হচ্ছে, গুড নাইট। এখন রাইডিং গিয়ার লাগানো চলছে, দেখুন তো কেমন লাগছে। দেখি হাতটা দেখাও। আর ইউ রেডি টু গো? ইয়েস। আমরা তৈরি যাওয়ার জন্য, আমি এবং আমার আনবাউন্ড বার্ডস দুজনেই রেডি। আর এদিকে আমার হিরোইন, আমার মা, সবাই তৈরি। আমাদের মালপত্র, টেন্ট, ম্যাট্রেস সবই নেওয়া হয়ে গেছে। মা সবাইকে একটু হাই করে দাও। হাই। রাস্তায় দেখা হচ্ছে, ওকে বাই। গেটটা খোলো মা। আমরা আমাদের যাত্রা শুরু করলাম, সবাই আমাদেরকে একটু অল দ্য বেস্ট করে দিন মা। ঠিক আছে মা, আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে এক দুর্দান্ত অ্যাডভেঞ্চারের উদ্দেশ্যে। আমরা অবশ্যই সফল করবো। থ্যাংক ইউ ফুল, টাটা। সুযোগ করে দেওয়ার জন্য থ্যাংক ইউ। মা বলছে যেরকমভাবে মাকে নিয়ে চালাতে হয় সেভাবে চালাও গাড়ি। এগুলো কি হচ্ছে? হ্যাঁ, আমি তো বলবো যে শুধু মাকে নিয়ে নয়, কাউকে নিয়েই খুব বেশি ওভার স্পিডে না যাওয়াই ভালো। অ্যাভারেজ স্পিড মেনটেন করলে আমরা ঠিক টাইমে পৌঁছে যাই এবং খুব সেফলি পৌঁছাই। ট্রু, এটা ট্রু। এখান থেকে একটা নতুন রাস্তা হয়েছে, বাইপাস, সেই রাস্তাটা দেখবো গিয়ে কেমন। ওরে রাস্তা কি অবস্থা, সাথে পাউডার ফ্রি। এই সামনে আবার লরি, পেছনে আবার অটো, পুলিশও আসছে দুলতে দুলতে। ওরা আর গান বাজাতে বাজাতে যাস না, মাইক খারাপ হয়ে যাবে। রাস্তার যে অবস্থা, এই তো ভালো রাস্তা। আমরা যাবো রামগঙ্গা। আসছি স্যার, তাহলে ভালো থাকবেন। রামগঙ্গা কোন দিকে? হয়ে যাবো।
মিলন মোড় থেকে ডান দিকে যাবো? ডান দিকে ঢুকবো, পুরো ডাইরেক্ট। আচ্ছা ঠিক আছে, তুমি একটু পরে জ্যাকেটটা খুলে ফেলো, গরম লাগছে কিন্তু। হ্যাঁ এই এই যাবি? এই এই যাবি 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 যাবি? আমার মা, আমি আমার মাকে নিয়ে সুন্দরবন বেরিয়ে পড়েছি। মা তো নয়, যেন একটা টুনটুনি। আমরা একটা চায়ের ব্রেক দিলাম, আমি আর আমার মা। ভাই ভালো থেকো। ওকে, গুড বাই। বলো রাম রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। রাজরাজেশ্বরপুর কোন দিকে? মন্দির কোন দিকে? প্রসেনজিৎদের বাড়ি এদিকে? দাস স্কুলে চাকরি করে বাবা। কোন তেঁতুল খাচ্ছিস তো দাঁত টকটক করে না রে? এই রথটা দেখো মা, পুরোনো একটা রথ ভেঙে গেছে, দেখো, দেখছো মা? আমরা এখন পাথর প্রতিমার আন্ডারে আছি। প্রসেনজিৎ বাবু ছোট্ট ছোট্ট পা, কুটি কুটি এইটুকুটুকু পা, এইটুকুটুকু জুতো, এইটুকুটুকু। হ্যাঁ ওইটা দি, ব্যাস আর পারতে হবে না, আর পারিস আর পারিস। বিউটিফুল। আর এইগুলো কাছে এইভাবে ঝুলছে। আমার মা খুব খুশি, হ্যাপি। সেই ফিল, গ্রামের বাড়িতে তুলসী মঞ্চ, প্রদীপ জ্বালানো হয় সন্ধ্যাবেলা। কি বিরাট বড় কাঁকড়াটা, সোনার ক্ষেত। শিমটার নামই মাখন শিম। খায় নাকি? তরকারি ভালো হয়। প্রত্যন্ত সুন্দর গ্রামের অসাধারণ পরিবেশ।
মন যেন একদম শান্ত স্থির কাম হয়ে যায়। আমার মা, আমার টুনটুনি মা। খুব ভালো মানুষ, মনটা অনেক বড়। দাঁড়াও, আমাকে নিয়ে যাও। এই বাঁধগুলো ভেঙে নোনা জল ঢুকেছে। এইগুলোই ভেঙেছিল না? ভেঙেছিল ঢুকার পরে এগুলো সমস্ত ডুবে গেছে, সব ডুবে গেছিল সব। এরা সব বাড়ি থেকে চলে গেছিল। পাইলেন দেওয়া হটে, ভাঙা হটে, গোড়া হটে, এই বাঁধ পাল্টা হটে, এইরকম চলছে আর কি। পাখিগুলো সব গান করছে। আর একটা রাসের মেলা হচ্ছে সুন্দরবনের ভেতরে, গ্রামের ভেতরে। এই অসাধারণ মেলা দেখার খুব ইন্টারেস্ট আমার। আমি আর আমার মা দুজনেই সকাল থেকে আগ্রহে আছি যে মেলাটায় কখন পৌঁছাবো। যাই হোক, ওই মেলাটায় পৌঁছে ওই মেলাটা দেখতে চাই যে সুন্দরবনের ভেতরে এই মেলাগুলো কেমন হয়। বালুর চর এই জায়গাটার নাম। আমাদেরকে গোবিন্দপুর থেকে গোপালপুর নিয়ে যাচ্ছে। তোর নাম কি রে? পুটি। আর কি? তনু আর পুটি। ধরে নিয়ে ধরেছি। তাই পালাবি তুই। কি সুন্দর দেখ, এটা মিষ্টি দেখতে। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। কোথায় যাচ্ছেন? হ্যাঁ, কোথায় যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, ভালো আছেন তো? ঠিক আছে, গোবিন্দ যেমন লিখেছে। ঠিক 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 ঠিক।
এই খেজুর গাছ ছাড়িয়ে দিয়েছে, এবার রস বেরোবে। খুব ভালো লাগছে এখানে এসে আমার। আমি না এলে এই অভিজ্ঞতা শেয়ার করতে পারতাম না আপনাদের সাথে। কৃষ্ণকে দোলনা চড়াচ্ছে আমার মা।